47,350 টাকা আজকের এই পিসি বিল্ডের বাজেট হয়েছে। অনেকের কাছে 56 জি দিয়ে বেশি মনে হতে পারে। হ্যাঁ, আমি আপনাদের পক্ষে আসলেই বাজেটটা বেশি, বাট এই বর্তমান সময়ের জন্য বাজেট ঠিক আছে। ঠিক যদি আপনারা 3 মাস পিছনে চলে যান তাহলে এই বাজেটটা 40-এর নিচে ছিল। 10,000 টাকা বেশি খরচ করতে হবে, কারণ একটাই, প্রসেসরের দাম বেড়েছে, র্যামের দাম বেড়েছে, এসএসডির দাম বেড়েছে। সব কিছু মিলে আপনাকে বাড়তি 10,000 টাকা খরচ করতে হবে। বাট আমরা কখনোই চাই না আপনার পকেটের টাকা বেশি খরচ হোক। আমরা অলওয়েজ চাই আপনার পকেট থেকে কম টাকা বের হোক। আপনি যেভাবে কনফিগার দিয়ে পিসিবিল করে নিয়ে যাবেন, আমরা সবসময় একই রকম প্রফিট করে আপনাকে পিসিবিল করে দিব ইনশাল্লাহ। 47,350 টাকা দিয়ে যে প্যাকেজটা নিয়ে আসি, AMD Ryzen 5 5600 GT দিয়ে, নট 5600G, AMD Ryzen 5 5600 GT। আপনারা জানেন ভালো মানের রেডিয়নের গ্রাফিক্স এই প্রসেসরটা রেডি করা আছে। বাজারে ওয়ান অফ দ্য বেস্ট সেলিং প্রসেসর, জাতীয় প্রসেসর। অনেকদিন যাবত এই প্রসেসর বাজারে আছে, ইউজাররা বাদ দিতে পারেন না, কারণ AMD বানাচ্ছে, সাপ্লাই অ্যাভেলেবেল আছে, আমরাও ইম্পোর্ট করে নিয়ে আসছি, আপনাদের সামনে নিয়ে আসতেছি, আপনারাও নিচ্ছেন। কারণ এই প্রসেসর দিয়ে পিসিবিল করে আপনার যে পছন্দের গেমগুলো প্লে করতে চান সেগুলো খেলতে পারেন। পাশাপাশি অফিসিয়াল কাজ করা, গেমিংয়ের পাশাপাশি অফিসিয়াল কাজ করা, গ্রাফিক্সের কাজ করা, রিডিংয়ের কাজ করা, বিভিন্ন ধরনের কাজ করা যায়। এই বাজেট বিল করা যায় 5600 GT এই প্রসেসর দিয়ে। আর 47,000 টাকা বাজেট এখন অনেক বন্ধুদেরই আছে। এই কম্পোনেন্টগুলো দিয়ে পিসি কেনার ক্ষেত্রে বা পিসি বিল করার ক্ষেত্রে এই বাজেটটা মিলে যায়। AMD Ryzen 5 5600 GT আজকে ভালো একটা প্রাইসিং করেছি 13,500 টাকা মূল্য ধরে। এই প্রসেসরটা আজকে সেল রেখেছি, যদিও অনেকে অনলাইনে দেখবেন এই প্রসেসরটা 14,500 15,000 টাকা অনেকে সেল করছে। আমি কিন্তু ডিসকাউন্ট করে ফুল প্যাকেজের সাথে এই প্রসেসরটা রেখেছি 3 বছর ওয়ারেন্টি সহ। দাঁড়া মাদারবোর্ড দিয়েছি, MSI মাদারবোর্ড আসলে বাদ দেওয়া যায় না। 5600G, GT, 5700G এই প্রসেসরগুলো চিন্তা করলে সবার আগে এই মাদারবোর্ডটা এখন ব্রেইনে চলে আসে, কারণ একটা এই বাজেট ফ্রেন্ডলি মাদারবোর্ড, প্রবলেম খুবই কম হয় আর ইউজাররাও পছন্দ করেন। MSI B450 MA Pro Max 2 এই মাদারবোর্ডটা আজকে সেল রেখেছি। অফিসিয়াল ইউসি হোলোগ্রাম সহ এই মাদারবোর্ডটা রেডি করা আছে। বাজারে গ্লোবাল ভার্সনে মাদারবোর্ড আছে, বাট প্রাইসের ব্যবধান খুবই কম, 200-300 টাকা। সো আপনি অফিসিয়াল মাদারবোর্ডটা নিলে আপনার সেল সাপোর্টটা ভালো পাবেন, অফিসিয়াল মাদারবোর্ড পাবেন এবং মাইন্ড স্যাটিসফ্যাকশনটা আপনার একটু বেশি থাকবে। সো আপনি অফিসিয়াল মাদারবোর্ড ট্রাই করতে পারেন, 3 বছর ওয়ারেন্টি থাকবে। মাদারবোর্ডে ভালো প্রাইসিং করেছে, অনলাইনে দেখবেন 8,000 উপরে প্রাইস, বাট আজকে আমি প্রাইসিং করেছি 7,400 বা 500 টাকা। অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে এই মাদারবোর্ডে। সুন্দর একটা র্যাম দিয়েছি, কিংসম্যানের 8GB DDR4 32 মেগাহার্টজ এর র্যামটা আজকে রেখেছি। চমৎকার একটা ওয়ার্ড হিটসিং সহ আপনি এই র্যামটা পেয়ে যান। অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল ল্যাপটপে থাকবে। র্যামের কথা বললে আসলে অনেক কষ্টই লাগে, কারণ আমার হাতে যেই র্যামটা দেখতে পাচ্ছেন ঠিক 3-4 মাস আগে এই র্যামের প্রাইসটা ছিল 2,000 টাকার আশেপাশে, বাট এখন এই র্যামের দাম অলমোস্ট 8,000 টাকার কাছাকাছি সেল হচ্ছে। বাট আমি কিন্তু আপনাদেরকে 8,000 টাকায় প্রাইসিং করি নাই, 6,000 টাকার আশেপাশে প্রাইসিং রেখেছি, ভালো প্রাইসিং করেছি। যাচাই পাচাই করে দেখবেন অনেক শপ কিন্তু এখন কিন্তু 7,000 থেকে 8,000 টাকা এই র্যামটা সেল করছে। ওরা প্রফিট বেশি করছে, আমি হয়তো কম করছি। সো সব কিছু মিলে আমি আপনাদের জন্য কিংসম্যানে 8GB DDR4 32 মেগাহার্টজ এর র্যামটা আজকে রেখেছি। অফিসিয়াল ল্যাপটপই থাকবে, ভালো র্যাম হবে, আপনার সেল সাপোর্টটা অনেক ভালো পাওয়া যাবে। 6,200 টাকা প্রাইসিং করেছি আজকে ফুল পিসিবিলের সাথে। 8GB র্যাম, নট 16GB, 8GB র্যামটা। চমৎকার একটা NVMe দিয়েছি, রিড স্পিড বেশি হতে হবে, অফিসিয়াল প্রোডাক্ট হতে হবে, 5 বছর ওয়ারেন্টি থাকবে। রেড ড্রাগনের 256GB NVMeটা আপনার পিসিবিলে নিয়ে নেবেন, ভালো একটা NVMe হবে। 256GB রেড ড্রাগনের NVMe প্রাইসিং কিন্তু এখন 5,000 টাকার উপরে, বাট আপনি মার্কেটে খবর নিয়ে দেখবেন যে সব ধরনের 256GB NVMe যেগুলো আজকে বা গতকাল 2-3 দিন আগে বাজারে অ্যাভেলেবেল হয়েছে এসছে, সবগুলোর দাম অলমোস্ট 6,500 থেকে 7,000 টাকা নতুন প্রাইসিং হয়েছে। সো আমি কিন্তু এখানেও ডিসকাউন্ট করেছি, 5,200-300 টাকার মধ্যে রেড ড্রাগনের 256GB NVMeটা পেয়ে যাবেন। এখন কিন্তু বাজারে প্রায় 7,000 টাকা, আমি রেখেছি আজকে 5,200 টাকা। এইখানেও দারুণ এটা ডিসকাউন্ট করে আপনাদেরকে এই অফারটা দিচ্ছি। যারা এই প্রাইসিং করে 256GB দিয়ে পিসিবিল করে নিতে চান, চোখ বন্ধ করে চলে আসবেন আমাদের শপে, এই প্রাইসটা পেয়ে যাবেন। স্টক থাকা পর্যন্ত পাবেন, স্টক শেষ হয়ে গেলে বাড়তি প্রাইস দিয়ে আপনাকে NVMeটা কিনতে হবে। 5 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে NVMe। চমৎকার পাওয়ার সাপ্লাই দিয়েছি, গ্রিড 300 ভেলোটপে রিয়াল 300 ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে রেখেছি। অফিসিয়াল প্রোডাক্ট হবে, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে। 1,600 টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাইটা ফুল পিসিবিলের সাথে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। চমৎকার একটা কম্পিউটার কেস আজকে রেখেছি ভেলোটপের টাইফুন F5W। চমৎকার একটা মাইক্রো কম্পিউটার কেস অফার রেখেছি। যারা অ্যাকোরিয়াম কম্পিউটার কেস শপে এসে খুঁজেন, পছন্দ করেন, তাদের জন্য স্পেশাল একটা কেস হবে। খেয়াল করে দেখবেন লুকসটা কিন্তু খুবই সুপার। 5টা ইনবিল 8GB ফ্যান সহ কেসটা রেডি করা আছে। সুইচিংয়ের মাধ্যমে কালার চেঞ্জ করে অন অফ করে সব ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে এই কম্পিউটার কেসটাতে। ভিতরে কিন্তু প্রচুর স্পেস আছে, আপনারা অনেকে ডুয়েল ফ্যানের লিকুইড কুলার গ্রাফিক্স কার্ড দিতে চান, সেটাও কিন্তু আপনারা এই কম্পিউটার কেসটাতে দিতে পারবেন। প্রচুর স্পেস কিন্তু আপনারা এই কেসটাতে পেয়ে যাবেন। প্রাইসটা নাগালের মধ্যে 3600-3700 টাকার মধ্যে এই কেসটা পেয়ে যাবেন। নতুন একটা মনিটর আপনাদের সামনে নিয়ে আসছি, আপনারা হয়তো ফার্স্ট টাইম
ইউটিউব চ্যানেলে দেখবেন অথবা আমার চ্যানেলে ফার্স্ট টাইম হয়তো দেখতে পাচ্ছেন এসিএস ব্র্যান্ডের একটা চাইনিজ ব্র্যান্ড 22 ইঞ্চি বর্ডারলেস আইপিএস 100 হাজের চমৎকার স্লিম হোয়াইট মনিটর আজকে এপিসোডে রেখেছি। আপনারা খেয়াল করে দেখবেন চমৎকার একটা স্ট্যান্ড, কিন্তু ডিডাব্লিউ একটা মডেল ছিল আপনারা দাহুয়ার অলমোস্ট এরকম একটা লুকস আপনারা এই মনিটরের স্ট্যান্ডটাতে পেয়ে যাবেন। সো আশা করি ভালো একটা মনিটর হবে, ভালো ইম্পোর্টের প্রোডাক্ট, আফটার সেল সাপোর্টটা অনেক ভালো পাওয়া যাবে, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইসটাও চমৎকার। এখন অলমোস্ট এই ধরনের সব মনিটরের দাম 10,000 টাকা প্লাস, বাট এটার দাম রেখেছে 8,800 টাকা, অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি থাকবে, এসিএস 22 ইঞ্চি বর্ডারলেস আইপিএস 100 হাজের এই মনিটর। অ্যাপ 3061 আওলার কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি, 1 বছর ওয়ারেন্টি থাকবে, 900 টাকার মধ্যে হোয়াইট কিবোর্ড মাউসের এই কম্বো সেটটা পেয়ে যাবেন। কেউ যদি কোনো ডিভাইস চেঞ্জ করতে চান, আলোচনা করে যে এই ডিভাইসটা আমার ভালো লাগে নাই, অন্য ডিভাইস নিতে চাই, হ্যাঁ আপনার সেই সুযোগ আছে। ভিডিওর স্ক্রিনে বা ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, দুইটা ডিরেক্টলি কল দিয়ে জেনে নেবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে কোনো কোয়েরি আপনি জেনে নেবেন, আমরা সব ধরনের ইনফরমেশন আপনাকে দিয়ে দিব। ভালো প্রাইসিং করেছি। ভিডিও দেখে ভালো লাগলে সুন্দর সুন্দর কমেন্টস করে লাইক শেয়ার দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন, তাহলে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করছি। আল্লাহ হাফেজ।